আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু আরএসটি কিচেন বাই লাবণী। আজ আমি এই অসম্ভব মজাদার পুডিংয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কোনো প্রকার ব্লেন্ডার বা ইলেকট্রিক বিটারে ব্যবহার করা ছাড়াই খুব সহজভাবে মাত্র 3টা ডিম দিয়ে এই মজাদার পুডিংটা তৈরি করে দেখাবো। তো চলুন এই পুডিং রেসিপির পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নেওয়া যাক। এখানে প্রথমে 3টা ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্রথমে একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে ফেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু পরে আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করব, তাই এখানে হাফ কাপ চিনি যথেষ্ট। এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ আর 1/4 চা চামচ এলাচের দানা একটু থেতো করে নিয়েছি। আপনারা এলাচের পাউডারটাও ব্যবহার করতে পারবেন বা এখানে 1/4 চা চামচ ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঘন করে রাখা 3 কাপ দুধ। 3টা ডিমের জন্য আমি 3 কাপ দুধ ব্যবহার করছি। আর দুধটা দেওয়ার ফলে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি গলে আসবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিয়েছি। এখন আমি ক্যারামেল তৈরি করতে যাচ্ছি। এখানে চুলার মিডিয়াম টু লো হিটে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা যখন এইরকম ক্যারামেলাইজড হতে শুরু করবে সেই পর্যায়ে একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে নিচ্ছি। এর আগে কিন্তু চামচ বা কোনো কিছু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলাইজড হতে চাইবে না। এখন আমি 2 থেকে 3 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যখন এইরকম হয়ে আসবে, চিনিটা গলে কালারটা এরকম হালকা ব্রাউন হয়েছে, তখন আমি চুলাটা অফ করে মোল্ডে ঢেলে নিলাম। খুব তাড়াতাড়ি মোল্ডটা নাড়িয়ে এরকম ছড়িয়ে দিতে হবে। আর ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হলে সেট হয়ে গেছে, হাতে কিন্তু লেগে আসছে না। তো এই পর্যায়ে বেশি দেরি করা যাবে না, তাহলে কিন্তু এই ক্যারামেলটা ফাটতে শুরু করবে। আমি একটা স্ট্রেনার নিয়ে দুধের মিশ্রণটা ছেঁকে নিলাম। এতে করে পুডিংটা অনেক স্মুথ হয়, পুডিংয়ের ভেতরটা। এখন একটা মোটা তলাযুক্ত কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এখানে আগে থেকে গরম করে রাখা 3 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যেন স্ট্যান্ড বরাবর থাকে পানি। এখন আমি সেই পুডিংয়ের মোল্ড সাবধানে বসিয়ে নিচ্ছি আর একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলাম বাটিটা, যেহেতু এই বাটির ঢাকনা নেই। এরপর আমি কড়াইয়ের ঢাকনা দিয়ে কড়াইয়ের ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি কাগজ দিয়ে। আমি এভাবে লো টু মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব 30 মিনিট। তো 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম, চুলাটা অফ করে দিয়েছি। দেখেন হাতে কিন্তু লেগে আসছে না। আমি এখন মোল্ডটা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। পুডিং বাটিটা ঠান্ডা হবার পর ফ্রিজে রেখে দেব কমপক্ষে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি বের করে নিয়ে এলাম। আপনারা সময় বেশি থাকলে আরও বেশিক্ষণ রাখবেন। এখন একটা স্প্যাচুলা সাইড দিয়ে দিয়ে একটু আলগা করে নিচ্ছি পুডিং, এতে করে মোল্ড আউট হতে সুবিধা হবে। উপরে একটা প্লেট বসিয়ে নিলাম। দেখেন কিভাবে মোল্ড আউট করছি। উল্টা করে দিলেই সহজেই বের হয়ে আসছে। এই ক্যারামেল পুডিংটা অসম্ভব খেতে ভালো হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকের পুডিং রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমার সকল রেসিপির আপডেট আপনার মোবাইলে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।